পুজোর সময় রাতের দিকে বাইক নিয়ে বেরোতে বেশ ভালোই লাগে, তাই যেমন কথা তেমন কাজ, বন্ধুদের সঙ্গে বাইক নিয়ে চলে গেলাম। ওরা তেল ভরলো, ওরা তেল ভরার পরে ছোটোখাটো ঠাকুরগুলো দেখে নিলাম। এই এত আলোর মধ্যে দারুণ লাগে কিন্তু এই গাড়ি চালাতে, তবে যা ভিড়, এক্সেলেটার আর ক্লাচে হাত পুরো ব্যথা হয়ে যায়। যাই হোক, তারপরে দেখে নিলাম একখানা ঠাকুর, ঠাকুরটা বেশ সুন্দরই হয়েছে। তারপর আর এক জায়গায় গেছিলাম, সেটা বেলঘড়িয়াতে পড়ে, কিন্তু দেখলাম সেখানে গতবার বিসর্গ করেছিল, এবার কিছুই করেনি। যাই হোক, পথেই একটা রথতলাতে সুন্দর একটা প্যান্ডেল হলো, ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে, তোমরা দেখে নাও। এবার ওখান থেকে বেরিয়ে টুকটাক সেলফি তুলে এই অ্যাটলাস্ট আর একটা সুন্দর বড় থিমের প্যান্ডেল দেখলাম। এটার নাম কি যেন করেছে, বেলঘড়িয়া কি একটা যেন নাম, নামটা ভুলে গেছি, তবে ঠাকুরটা থেকে শুরু করে প্যান্ডেলটা বেশ আইডিওলজিক্যাল হয়েছে। এছাড়াও বেশ আরও কতগুলো জায়গায় গেছি, ওটা নেক্সট ভিডিওটা দেখে নিও। আপাতত এখানেই স্টপ করলাম।